মাত্র এক রাতের বৃষ্টিতে ভেসে গিয়েছে শহর। মৃত দুই। গত ৩০ বছরে এমন বর্ষা হয়নি। এই রকম বর্ষণ থেকে বিপর্যস্ত গত ৩ দশকের মধ্যে দেখেনি চেন্নাইবাসী। উত্তর থেকে পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে এই হঠাৎ বৃষ্টি ঘটেছে সেইখানে। মাত্র ২৪ ঘন্টার বৃষ্টিতে ভেসে যাচ্ছে চেন্নাই। রাস্তাঘাট ডুবে গিয়েছে, স্কুল কলেজ সব বন্ধ হয়ে গিয়েছে। বৃষ্টিতে বিপর্যস্ত চেন্নাইয়ের মৃত্যুও ঘটেছে ২ জনের। চেন্নাইয়ের আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকাল 8:30 থেকে আজ বুধবার ভোর 5:30 অবধি চেন্নাইয়ে 126.1 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। চেন্নাই, চেঙ্গালপাড্ডু, কাঞ্জিপুরম জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে। শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন তামিলনাড়ু মুখ্যমন্ত্রী এম.কে. স্ট্যালিন। মঙ্গলবার রাত থেকে ভারী বৃষ্টি শুরু হয়েছে চেন্নাই সহ তামিলনাড়ুর একাধিক জায়গায়। বিস্তীর্ণ এলাকা জুড়ে জল জমতে শুরু করেছে। বৃষ্টিতে এখনও পর্যন্ত 2 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে বলে জানা গিয়েছে। এক অটোচালক বজ্রবিদ্যুৎ স্পর্শ হয়ে মারা গিয়েছেন। দেওয়াল ভেঙে পড়ায় মৃত্যু হয়েছে এক মহিলার। রাজ্যে সূত্রে জানা গিয়েছে, একাধিক জেলায় জলমগ্ন। ভারী বৃষ্টির জেরে চেন্নাইয়ের 2টি সাবওয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। তীব্র যানজট দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়। ভারী বৃষ্টির জেরে তামিলনাড়ু সরকারের তরফে চেন্নাই, তিরুভাল্লুর সহ একাধিক জেলায় স্কুল ছুটির ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার রাত থেকেই তামিলনাড়ু, চেন্নাই, তিরুভাল্লুর, কাঞ্জিপুরম, চেঙ্গালপাড্ডু সহ একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানানো হয়েছে, বুধবার সারাদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বুধবার সকালেও বৃষ্টি না কমায় তামিলনাড়ু সরকারের তরফে চেন্নাই, তিরুভাল্লুর ও রানীপট জেলার সমস্ত স্কুল ও কলেজ ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে। আমাদের কাছে আপনার সময়ের দাম রয়েছে, তাই আমরা অযথা খবর দিই না, আমরা দিয়ে থাকি পয়েন্ট খবর। আমাদের এই শর্ট নিউজ আপনার কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।